গল্পে স্বল্পে তরুণে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্য ভাণ্ডারে ছোট গল্পের সম্ভার অতুলনীয়। মণিমাণিক্য খচিত সেই সব ছোট গল্প নিয়েই আপনাদের সামনে আমি তরুণ। পূর্ণেন্দু পত্রীর রচনা ঢাকের বাদ্যি। ঢাকের বাদ্যি থেমেছে, থামলেই নাকি মিষ্টি। সুতরাং ওই প্রসিদ্ধ প্রবাদ অনুযায়ী এখন সমস্ত শ্রুতিগোচর জগৎটাকে শ্রুতি মধুর লাগার কথা, বিসর্জনের পর বিজয়ের মিষ্টি মুখের মতো। শরতের আকাশ এখন খিলখিল করে হাসবে সুনীল খুশিতে। সেই হাসি রূপলি রোদ হয়ে ঝরবে বৃক্ষে, অরণ্যে, তরুলতায়, প্রান্তরে। একটু কান পাতলেই শুনতে পাবো বাতাসের নাগরদোলায় দুলতে দুলতে কি গান গাইল করবি। সবুজ মাথায় সাদা রিবন ঝুলিয়ে টগর গাছের গলা জড়িয়ে কি কথা শোনালো তার প্রিয় সখী মল্লিকা। অনেক দূর থেকে উড়ে এসে জানলার গরাদের ফাঁকে বসলো একটা চড়ুই, অস্থির চঞ্চল। তার উড়ে আসার পথে সে বুঝি অপূর্ব কিছু দেখেছে, অথবা শুনেছে, অথবা জেনেছে। সেই জানার খবরটা কাউকে জানানোর জন্যই সে অস্থির, চঞ্চল এবং বিচলিত। জানলার বাইরে একটা ইঞ্জিন বিগড়ে যাওয়া বদমেজাজের মোটর গাড়ি সার্কাসের সিংহের মতো গর্জাচ্ছে। আকাশের জগতের চড়ুই মাটির জগতের ওই বিকটাকার জন্তুর যান্ত্রিক কলরবে হঠাৎ বুঝি ভুলে গেছে তার বলার কথা। গাড়িটা স্টার্ট নিয়ে চলে গেলে চড়ুইটা আবার হয়তো ফিরে পাবে তার মনের কথা। আমি ওর বন্ধু নই। জানলার সামনে বেগুনি ফুলের বোগেনভেলিয়ার সঙ্গে ওর খুব ভাব ভালোবাসা। তাদের কাছে, তাদের কানেও পৌঁছে দেবে উড়ে আসার পথে কুড়িয়ে পাওয়া পরম কোনো অভিজ্ঞতা। বোগেনভেলিয়া হাসতে হাসতে শুনবে, শুনতে শুনতে হাসবে। আমি আর কিছু শুনতে না পেলেও শুনতে পাবো ওদের সরল হাসির তরল গুঞ্জনটুকু। কেননা ঢাকের বাদ্যি থেমে গেছে, ঢাকের বাদ্যি থেমেছে। কিন্তু কই, কিছুই তো লাগছে না মধুর। মনের ওপর, চেতনার ওপর যেন সারা রাত ধরে ঝরছে কি এক বিষণ্ণ বোধের বিন্দু বিন্দু শিশির, সব ভিজে ভিজে গোপন কান্নার মতো। যেন ঢাকের বাদ্যির সঙ্গে আমাদের জীবন থেকেও কি যেন থেমে গেছে, মুছে গেছে, যেন হারিয়ে গেছে কিছু। কি হারালো? কি তার নাম? তার নাম স্মৃতি, শৈশবের, সরলতার, সুখের। সারা বছর ধরে আমরা বড় হই, প্রাজ্ঞ হই, চতুর হই, খুরের মতো ধারালো বুদ্ধি অর্জন করি। বুদ্ধির কাঁটাগুলোকে সজারুর মতো সারা গায়ে উঁচিয়ে বেরোয় জীবন ধারণের রসদ সংগ্রহে। কারণ এইভাবে না বেরোলে ফিটেস্ট হওয়া অসম্ভব, এবং ফিটেস্ট না হলে সারভাইভাল দুঃস্বপ্ন। সারা বছর ধরে আমরা বড় হই, আর বড় হওয়া মানেই ভুলতে থাকা। বড় হওয়া মানেই স্মৃতির জগৎ থেকে সরে আসা। বড় হওয়া মানেই ক্রমাগত শিকলে জড়ানো, ক্রমাগত নতুন নতুন ফাঁদে পা দেওয়া, ক্রমাগত অবসর হারানো, ক্রমাগত কাঁচা চুলের বিলোপ, ক্রমাগত পাকা চুলে কলপ, ক্রমাগত কপালে কঠিন রেখাপাত, ক্রমাগত জল পড়ে, দাঁত নড়ে, লোলো হয় চামড়া, কান বধির, দৃষ্টি অদূরদর্শী। এবং এই বড় হওয়ার জটিল ধাঁধার মধ্যে জড়িয়ে ফ্রিজের মাছ, ফিয়েটের দৌড়, পুজোর বোনাস, প্রভিডেন্ট ফান্ডের টাকা, সল্টলেকের জমি, পঞ্চদশী থেকে ষোড়শী হয়ে ওঠা মেয়ের সুযোগ্য পাত্র, ইনকাম ট্যাক্সের হিসেব, সিমেন্টের পারমিট, সোনার দর, এইরকম 17টা জরুরি জিনিসের সাত পাকে জড়িয়ে বেমালুম ভুলে যাই আমাদেরও একটা শৈশব ছিল, সরল, সুন্দর,
অনাড়ম্বর উজ্জ্বল শৈশব। তখন আমাদের মাথায় ছিল দেবদারু পাতার মতো কোঁকড়া চুলের মুকুট, কপালে চাঁদা মামার টিপ, কানে ছিল রূপকথার রঙিন গল্পের সুর, চোখে রামধনুর 7টা রং। কি অফুরন্ত বিস্ময় সারা পৃথিবীতে ছড়ানো ছিল সেদিন আমাদের জন্যে। রোদের মধ্যে, ধুলোর মধ্যে, বৃষ্টির মধ্যে, মেলায় কেনা ছোট্ট একটা ছুরির মধ্যে, কুড়িয়ে পাওয়া এক টুকরো ভাঙা কাচের মধ্যে, পরের বাগানের ঢিল মেরে পাড়া এতটুকু একটা ডাঁসা পেয়ারার মধ্যে, চোখ বুজিয়ে মিথ্যে ঘুমের ভান করে সারা দুপুর জেগে খড়ের চালে কাঠবিড়ালির লুকোচুরি দেখার মধ্যে, মাটির সিংহকে সত্যিকারের সিংহ ভেবে ভয় পাওয়ার মধ্যে, আকাশে রোজ কে এত প্রদীপ জ্বালিয়ে যায়, সেই অকারণ ভাবনার মধ্যে কি বিপুল সুখে, কি ব্যাকুল অস্থিরতায় কেটেছে একদিন আমাদের শুভ্র শৈশব। এখন আর মনে পড়ে না। আকাশে বাতাসে এত শব্দ, চেয়ারে টেবিলে এত কাজ, টেলিফোনে এত ডাক, প্রতিনিয়ত প্রতিপক্ষের সঙ্গে এত তর্ক বিতর্ক যে এখন আর মনে পড়ে না। কোমরে প্যান্ট, গায়ে টেরিলিন, গলায় পুরুটাই, চোখে চশমা, করতলে লুকোনো ছুরি, দাঁতের ফাঁকে অদৃশ্য অট্টহাসি, রক্তের মধ্যে ডাকাতের লোভ নিয়ে ক্রমশ বড় হতে হতে আর মনে পড়ে না যে আমরাও একদিন শিশু ছিলাম। আমাদের এমন একদিন ছিল, আমরা কিছু করিনি, কিছু লিখিনি, কিছু ভাবিনি, শুধু ভোগ করেছি, শুধু খুশি হয়েছি, শুধু কুড়িয়ে কুড়িয়ে জড়ো করেছি বুকের মধ্যে এমন কিছু যার উপমা নেই, তুলনা নেই, বিচার নেই। ব্যাকরণ ভাঙা ছন্দের মতো সে শুধু দোদুল, দীপ্ত, দরদিয়া। সারা বছর ধরে এই বড় হওয়ার নিশ্ছিদ্র ফাঁক দিয়ে হঠাৎ 2-4 দিনের জন্য বেজে ওঠে ঢাকের বাদ্যি। রবিশঙ্করের সেতার নয়, আলী আকবরের সরোদ নয়, বিসমিল্লা সানাই নয়, গেয়েও কোনো বায়েনের হাতে শুকনো চামড়ার ঢাক, কর্কশ একটানা আওয়াজ, বর্বর যুগের দামামার জ্ঞাতি ভাই। শৃক্ষ ঢক্ক ভক্ক ভক্ক রক্তরাজ রাজিকে, অট্ট অট্ট ঘট্ট ঘট্ট ঘোর হাস্য হাসিকে। এ যেমন কবিতা, ঢাকের বাদ্যি তেমনি। কিন্তু কি আশ্চর্য, খালে বিলে, পথে রাজপথে, অলিতে গলিতে যেই না বাজলো ঢাকের বাদ্যি, ঠিক তখনই আমাদের মনে পড়ে গেল শৈশবের স্মৃতি। স্মৃতির মধ্যে দপদপিয়ে জ্বলে উঠল পেট্রোম্যাক্সের আলো, সেই আলোর নিচে যাত্রা, কিংবা রামায়ণের গানের আসর, কিংবা কথকতা। সেই আলোর নিচে আমরা, নতুন জামা গায়ে, লাল জুতো পায়ে, ঠোঁটে মায়ের মুখ থেকে জোর করে কেড়ে নেওয়া পানের আলতা ছোপ, মা কাকিমাদের পায়ের আলতা, লাল চওড়াপার পোড়া শাড়ি। নতুন জামা কাপড়ের গন্ধই আলাদা। সেসব গন্ধের ঘ্রাণ এই বড় হওয়া জীবনে কোথাও নেই। 28 বা 800 টাকা কিলো দরেও কোথাও কিনতে পাওয়া যায় না। মনটা কেঁদে ওঠে। পাথরের শিলের উপরে নোড়া ঘষার মতো একটা ভারী শব্দ বেজে উঠতে চায় বুকের ভিতরে। আমার এত সুনাম, আমার এত খ্যাতি, ব্যাংকে এত টাকা, অফিসের গেটে এত সেলাম, তবু আমি ইচ্ছে করলেই কেন ফিরে পাবো না আমারই ফেলে আসা শৈশবের ঘ্রাণ? আমি একটু ছুটতে চাই বাঁশবাগানের ভেতর দিয়ে, আমি একটু আচার খেয়ে পড়তে চাই ফণি মনসার ঝোপে, আমার গা দিয়ে একটু রক্ত ঝরুক, চোখ দিয়ে কান্না। আমি একটু কথা বলতে চাই ছেলেবেলার মাটির খেলাঘরের রুমকির সঙ্গে। ওকে যে আমি ভীষণ ভালোবাসতাম। শিউলি গাছের তলায় দাঁড়িয়ে আকাশের সূর্য আর পুকুরের শালুক ফুলকে সাক্ষী রেখে আমি বলেছিলাম, আমি তোমায় ছাড়া কাউকে বিয়ে করব না। সে আজ কোথায়? আতা খাঁ একদিন বিনা পয়সায় এক চুবড়ি কই মাছ খেতে দিয়েছিল তার জাবলা থেকে। মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম বড় হয়ে তাকে কিছু দেব। আতা খাঁ কি মরে গেছে? ধরেছি ধরেছি, এই তো আমার হাতের মুঠোয় সবুজ রঙের ঘাস ফড়িংটা। মা ডেকেছে তবু খেতে যায়নি, বাবা বকেছেন তবু পড়তে বসেনি সেলেট বই নিয়ে। সারাটা সকাল একটা ঘাস ফড়িংয়ের পিছনে।
ও তো ফড়িং নয়, ও একটা স্বপ্ন, একটা স্বর্গ। ও বনের ভিতরের, ঘাসের ভিতরের, ঝোপঝাড়ের ভিতরের অনেক খবর জানে। ওকে দেখলে ওর মতো সবুজ হতে ইচ্ছে করে। ওকে দেখলে ওর মতো বনবাদারের দূর দূরান্তের আলো আধারের রহস্যের ভিতরে ঢুকে পড়তে ইচ্ছে করে। ঢাকের বাদ্যির সঙ্গে সঙ্গে মনে পড়ে যায় সেই সবুজ রঙের কথা, মনে পড়ে যায় শৈশবের কথা। আর তখনই পিঠটা ভার, বুকটা পাথর, নিঃশ্বাসের সঙ্গে দীর্ঘশ্বাস, চেতনার উপরে বিন্দু বিন্দু বিষণ্ণতা বোধের শিশির। পূজামণ্ডপ থেকে ভেসে আসে ঢাকের বাদ্যি। আমাদের ছেলে মেয়েরা আমাদেরই ছেলেবেলার মতো নতুন পোশাকে সেজে আমাদের ছেলেবেলার ছবিকে চোখের সামনে শান্ত ব্যঙ্গের মতো ফুটিয়ে ছুটে চলেছে পূজামণ্ডপের দিকে। ওরা ঢাকের বাদ্যির সঙ্গে নাচবে, ঘুরবে, খেলবে, হাসবে, ভাসবে। ওদের যা খুশি তা করুক। আর আমরা যারা প্রাজ্ঞ, বিজ্ঞ, বয়স্ক, পরিণত, চতুর, চালাক, হিসেবি, তারা কিছুক্ষণ স্মৃতির ভিতরে বসে থাকি। জীবনের একমাত্র শুভ্র, সরল, পবিত্র, সুন্দর, প্রাণবন্ত অধ্যায়ের ঝাপসা হয়ে আসা অক্ষরের মধ্যে কোথায় কতটুকু রঙের হদিশ মেলে খুঁজতে থাকি খ্যাপার মতো। ঢাকের বাদ্যি বাজুক, ও তো সেই আদিম যুগের দামামার স্বগোত্র। ওই বাজনার মধ্যে তাই আমাদের শৈশবের সুর, আমাদের সভ্যতার শৈশবেরও প্রাণধ্বনি। আমরা একদিন বনে ছিলাম, উলঙ্গ ছিলাম, পাথর ভেঙে অস্ত্র গড়তাম। কোথায় আহার জানি না, কেমন করে আহার্য বানাতে হয় জানি না। আকাশে বজ্র ডেকে উঠলে, বিদ্যুৎ ঝিলিক দিলে ভয় পাই, আগুন দেখলে উঠি শিউরে। মায়ের কোলে শিশুর মতো, সভ্যতার কোলে আমাদের সেদিন সরল, অনাড়ম্বর, অজ্ঞান, অপরিণত শৈশব। তেমন সময় দামামা উঠত বেজে। যে যেখানে আছি, গাঁই গোত্র, বিদ্বেষ বিচ্ছিন্নতা ভুলে সবাই এসে জড়ো হয়েছি কালো কালো ভয়াবহ গুহার পাষাণ চত্বরে। দামামা বেজেছে, আমরা সমবেত হয়ে নেচেছি, আমরা সমস্বরে গেয়েছি। প্রাণের তুমুল সর্বজনীন উৎসবে আমাদের তখন মহামিলন। দামামা বাজছে, এবার যেতে হবে শিকারে, জীবন ধারণের উৎস সন্ধানে। ফিরে আসবো শিকার শেষে, তখনও দামামা বাজবে। আবার নৃত্যগীতের সমবেত উৎসব, আবার মিলন, প্রাণে প্রাণে ঐক্য, হাতে হাতে সখ্যতার বন্ধুত্বের মিল। ঢাকের বাদ্যি কে থামালো? কে ঘোষণা করলো বিসর্জনের মুহূর্ত? কেন এত দ্রুত? কেন? আমাদের অনেক কাজ। চাঁদে যেতে হবে, সমুদ্রে নামতে হবে, উত্তরে দক্ষিণে পূবে পশ্চিমে আমাদের নীতি না মানার দল দানা বাঁধছে। তাদের নিশ্চিহ্ন করার জন্যে বল্লমে ধার দিতে হবে। আমাদের সত্য শিব সুন্দরের ওপর বক্তৃতা দিতে হবে, প্রবন্ধ লিখতে হবে বিশ্বশান্তি বিষয়ে। আমাদের চিৎকার করতে হবে, নিহত হতে হবে, ভালোবাসতে হবে, ভালোবাসার অভিনয় করতে হবে, প্রতারিত হতে হবে, প্রতারক হতে হবে। আমাদের সংবাদ লিখতে হবে, সংবাদ হতে হবে। আমরা ভীষণ ব্যস্ত, বিব্রত, চিন্তিত, বিড়ম্বিত, বিচ্ছিন্ন, বিরক্ত, বিধ্বস্ত। ঢাকের বাদ্যি থামিও না, আরো একটু সময় দাও আমাদের। আরো একবার ঘুরে আসি সরলতার এবং সুখের শিশুতীর্থ থেকে।